হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বিশ্বের সেরা সেরা কষ্টের রিংটোনগুলো। এই রিংটোনগুলো আপনারা যদি শোনেন, সত্যি আপনারা তো অবাক হবেন। সেই সাথে আপনার বন্ধুরা যদি এই রিংটোনগুলো শোনে, তাহলে আপনাকে জিজ্ঞেস করতে বাধ্য হবে যে এই রিংটোনগুলো আপনি কোথা থেকে পেয়েছেন। সো আজকের এই কষ্টের রিংটোনগুলো জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটিতে প্রেস করে অল করে রাখবেন, তাহলে সবার আগে আপনি আমাদের নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুগণ, এই কষ্টের রিংটোনগুলো আপনার ফোনে সেট করতে হলে আপনাকে প্রথমে ছোট্ট একটি অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। অ্যাপসটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন আমি একটু পরেই দেখিয়ে দিব। তো বন্ধুরা, অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে এখান থেকে আপনার সরাসরি ওপেন অপশনে ক্লিক করে দিবেন। তো ওপেন অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস পাবেন। একটু ওয়েট করলে আবার এরকম নতুন আরেকটি ইন্টারফেস পাবেন। তো এখান থেকে আপনারা অসংখ্য স্যাড রিংটোনগুলো পেয়ে যাবেন। তো আপনার পছন্দ অনুযায়ী এই রিংটোনগুলো আপনার ফোনে সেট করে নেবেন। তো আপনার ফোনে এই রিংটোনগুলো সেট করতে হলে ডান দিকে দেখুন একটি তীর চিহ্ন, এই তীর চিহ্নে আপনারা ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, এরকম রিংটোন আপনারা অসংখ্য পেয়ে যাবেন। এই রিংটোনগুলো আপনার ফোনে সেট করতে চাইলে যে রিংটোনটি আপনার পছন্দ সেই রিংটোনের উপরে আপনারা একটি ক্লিক দেবেন। ক্লিক করার পর আপনারা দেখুন এরকম অপশন পাবেন। দেখুন ডিফল্ট রিংটোন, এরপর দেখুন নোটিফিকেশন সাউন্ড, অ্যালার্ম ক্লক, কন্ট্যাক্ট, এরপর আপনারা ডিলিট করেও দিতে পারবেন। তো বন্ধুরা দেখুন, রিংটোন হিসেবে সেট করতে চাইলে এটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এটি সেট হয়ে যাবে। তো এরপর আপনারা যদি নির্দিষ্ট কোনো নাম্বারে এই রিংটোনটি সেট করতে চান তাহলে এই কন্ট্যাক্ট অপশনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখুন যে নাম্বারে আপনি এই রিংটোনটি সেট করতে চান সেই নাম্বারটিতে আপনারা জাস্ট একটি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন রিংটোন সেট সাকসেসফুলি, এই রিংটোনটি সেট হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবে আপনার ফোনে এই রিংটোনগুলো আপনারা সেট করে নিতে পারবেন। তো বন্ধুরা, অ্যাপসটি ডাউনলোড করতে হলে আপনার ফোনের এই প্লে স্টোরটি ওপেন করে নিতে হবে। তো বন্ধুরা, এই প্লে স্টোরটি ওপেন হয়ে গেলে আপনার এই সার্চ বারে লিখবেন স্যাড রিংটোন 2021, এটি লিখে আপনারা এন্টার করবেন। স্যাড রিংটোন 2021 লিখে সার্চ করার পর আপনারা এখানে বিভিন্ন অ্যাপস পেয়ে যাবেন। এখান থেকে আপনারা এই লোগোটি দেখে অ্যাপসটিতে ক্লিক করবেন। তো বন্ধুরা, স্যাড রিংটোন 2021 এই লেখাটিতে ক্লিক করার পর এরকম একটি অপশন পাবেন। এখান থেকে আপনারা অ্যাপসটি ইনস্টল করে নেবেন। এছাড়াও ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই অ্যাপসটির লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অ্যাপসটি ইনস্টল করে নিতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, সেই সাথে ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।